আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, প্রতিদিনের মতো আজকেও চলে আসার নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো একটি জেনারেটরের সাইলেন্সারের ডাকটিন নষ্ট হয়ে গেলে সেটি কীভাবে রিপেয়ার করতে হয়, সেটি মূলত আজকের এই ভিডিওতে আমি প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব। তো বলে নেই কিছু কথা। তো আমাদের এখানে বেশ কয়েকটি বড় বড় জেনারেটর ছিল। সেই জেনারেটরগুলি রিমুভ করে গ্যাস জেনারেটর সংযোজন করা হয়েছে। এর ফলে পুরাতন জেনারেটরের যেই সাইলেন্সারগুলি ছিল সেগুলির উপরে যে ডাকটিন লাগানো ছিল সেই ডাকটিনগুলি খোলার সময় অনেকগুলি পয়েন্ট ড্যামেজ হয়ে গিয়েছে। তো সেই পয়েন্টগুলি আজকে রিপেয়ার করা হবে। তো এই ডাকটিন কীভাবে রিপেয়ার করে সেটি আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করতেছি। তো বলে নেই, যেই জেনারেটরের ডাকটিনের কাজ হচ্ছে সেই জেনারেটরটি 1275 কেভি একটি হাই ফ্রিকোয়েন্সি একটি ডিজেল ইঞ্জিন। তো এর ধারণ ক্ষমতা আর কি অনেক। তো দেখেন সাইলেন্সারে কীভাবে ডাকটিনের কাজ করা হচ্ছে। তো যেহেতু এই ডাকটিনগুলি হচ্ছে অ্যালুমিনিয়ামের, সেক্ষেত্রে যদি কখনো এটি স্থান পরিবর্তন করা হয় তাহলে অনেক নমনীয় থাকার কারণে খুব সহজে এগুলি নষ্ট হয়ে যায় বা ড্যামেজ হয়ে যায়। তো এমনটাই ঘটেছে আমাদের এই জেনারেটরের বেলায়। তো দেখেন যেখানে রিপিট করা হচ্ছে সেই জায়গাটি টিনগুলি খসে পড়ে গিয়েছিল চাপ খেয়ে, কারণ অনেক নরম থাকার কারণে খুব সহজে এগুলি খুলে যায় বা নষ্ট হয়ে যায়। তো এখন এগুলি হচ্ছে গ্লাসু। তো এই গ্লাসুগুলি কেটে আর কি সাইলেন্সারে পরানো হবে। তারপর তার কাটা দিয়ে এগুলি আটকে উপরে এই অ্যালুমিনিয়ামের শীট দ্বারা ডাকটিন তৈরি করা হবে। তো এই ডাকটিনের কাম আর কি সবাই করে না বা সবাই পারে না। দেখেন এই যে ফাঁকা জায়গা ছিল, এখান থেকে এই গ্লাসু সহ আমাদের অ্যালুমিনিয়ামের শীট ছিল সেটি খুলে পড়ে গিয়েছে। তো সে কারণে ওখানে গ্লাসু পরা হলো। দেখেন আমাদের সাইলেন্সারের অবস্থা দেখেন। তো এটি খোলার সময় নিচে পড়ে গিয়েছিল, পড়ে গিয়ে একবারে নষ্ট হয়ে গেছে দেখেন। তো এটার আরেক প্রান্তেও আর কি এই গ্লাসও দেওয়া হচ্ছে। তো এই গ্লাসও আর কি অনেক হিট প্রুফ, এটি আগুনে পড়ে না। তো এই গ্লাসও দেওয়া হয়ে গেল এই পাশে। তো এখন একটি অ্যালুমিনিয়ামের শীট দ্বারা এটি বন্ধ করে দেওয়া হবে। যখন নতুন এটি বানাইছিল তখন অনেক সুন্দর হয়েছিল, কারণ শীটগুলি নতুন ছিল। তা এখন যেহেতু রিপেয়ার হচ্ছে সেক্ষেত্রে একটু দেখতে অন্যরকম লাগতেই পারে। তো নতুন করে আরও গ্লাসও কাটা হচ্ছে। তো বাকি যেই ফাঁকা অংশ রয়েছে সেই জায়গায় আর কি পরানোর জন্য দেখেন এই পাশে এখন পরানো হচ্ছে। তো এগুলি পরায়ে তার কাটা দ্বারা বা গুণা এগুলি দিয়ে আর কি এটি বেঁধে নেওয়া হয়। তো এটি বাধাই করা হয়ে গিয়েছে। তো এখন এর উপরে অ্যালুমিনিয়ামের শীট পরানো হবে। তো দেখেন একটি দড়ি দিয়ে আর কি শক্ত করে বেঁধে নেওয়া হচ্ছে, যাতে করে যেন এদিক ওদিক না হয়, কাজটি যেন অ্যাকুরেট হয়, এই জন্য আর কি তো
এক পাশে আর কি রিপিট করা হয়ে গেছে। তো এখন বাকি যে অংশ রয়েছে সেখানে আর কি এই অ্যালুমিনিয়ামের শিট পরানো হচ্ছে। তো গাইজ দেখেন ডাকটিন রিপেয়ারের কাজ সম্পন্ন। তো আগের মতো হয় নাই, তারপরেও যে জায়গাগুলি একবারে ক্ষতিগ্রস্ত হয়েছিল সেগুলি আর কি ঠিকঠাক করা হয়েছে।